দূরে আশা করি আপনারা সবাই ভালো আছেন আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ইমার্জেন্সি ব্যালেন্স নেবেন অর্থাৎ আপনাদের বিভিন্ন সময় টাকা শেষ হয়ে যায় তো আপনাদের ইমার্জেন্সি ব্যালেন্সের দরকার হয় সো আমি আপনাদেরকে আজকে দেখাবো আপনারা কীভাবে ইমার্জেন্সি ব্যালেন্স নেবেন এবং সবগুলো সিমের বাংলাদেশে যতগুলো সিম আছে সবগুলোর ইমার্জেন্সি ব্যালেন্স কীভাবে নিতে হয় আপনাদেরকে আমি আজকে দেখাবো প্রথমে গ্রামীণ ফোনের দেখাবো এনিওয়াই বন্ধুরা আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা পেলে এখন ক্লিক করে রাখবেন আমার ভিডিও সবার আগে পাওয়ার জন্য শুরু করা যাক গ্রামীণ ফোনের ইমার্জেন্সি ব্যালেন্স নিতে গেলে আপনাকে ডায়াল করতে হবে স্টার ওয়ান জিরো ওয়ান জিরো স্টার ওয়ান হ্যাশ আপনি যদি এই কোডটি ডায়াল করেন তাহলে গ্রামীণ ফোনের ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারবেন আপনি যদি রবির ইমার্জেন্সি ব্যালেন্স নিতে চান তাহলে আপনাকে ডায়াল করতে হবে স্টার ডাবল এট ডাবল ওয়ান হ্যাশ স্টার ডাবল এট ডাবল ওয়ান যদি আপনি ডায়াল করেন তাহলে আপনি রবি সিম থেকে ইমার্জেন্সি ব্যালেন্স দিতে পারেন অর্থাৎ যদি আপনার রবি সিম হয়ে থাকে তাহলে ইমার্জেন্সি ব্যালেন্স দিতে হলে আপনাকে স্টার এট স্টার ডাবল এট ডাবল ওয়ান হ্যাশ করতে হবে এয়ারটেল থেকে আপনারা যদি ইমার্জেন্সি ব্যালেন্স নিতে চান তাহলে আপনাদেরকে ডায়াল করতে হবে স্টার ওয়ান ফোর ওয়ান স্টার ওয়ান জিরো হ্যাশ আপনারা যদি স্টার ওয়ান ফোর ওয়ান স্টার ওয়ান জিরো হ্যাশ ডায়াল করেন এয়ারটেল থেকে ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারবেন আপনারা যদি বাংলালিঙ্ক থেকে ইমার্জেন্সি ব্যালেন্স দিতে চান তাহলে ডায়াল করতে হবে স্টার এইট সেভেন ফোর হ্যাশ অর্থাৎ লিঙ্ক থেকে ইমার্জেন্সি ব্যালেন্স নেবেন স্টার এইট সেভেন ফোর হ্যাশ নাম্বারটি ডায়াল করে আপনারা যদি টেলটক সিম থেকে ইমার্জেন্সি ব্যালেন্স দিতে চান তাহলে ডায়াল করতে হবে স্টার ডাবল ওয়ান ডাবল টু হ্যাশ আপনারা যদি স্টার ডাবল ওয়ান ডাবল টু এস্ট ডায়াল করে থাকেন তাহলে টেলিটক থেকে ইমার্জেন্সি ব্যালেন্স পেয়ে যাবেন সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যদি বুঝে না থাকেন তাহলে একটা কমেন্ট করবেন কমেন্টে আপনাদের কী বোঝে নেয় সেটা বলবেন বন্ধুরা আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সো আজকের ভিডিও পর্যন্ত আপনার দেখার জন্য ধন্যবাদ সো